আপনার কি অতিরিক্ত কাশি, বুকে কফ জমে আছে, একদম সারছে না, বা বিভিন্ন ধরনের আপনি অ্যালোপ্যাথিক সিরাপ খেয়েছেন, আপনার কাশি কমাতেই পারছেন না, আপনার অতিরিক্ত কাশির কারণে শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা কন্টিনিউ দেখুন। কারণ আজকে ভিডিওতে আমরা তুলসী ভাসক প্লাস সিরাপ সম্পর্কে জানবো, যেটা কফ সিরাপ রয়েছে আমাদের কাছে। তুলসী ভাসক কফ সিরাপ, এটা কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক কফ সিরাপ রয়েছে। তুলসী ভাসক প্লাস যেটা কফ সিরাপ আমাদের কাছে রয়েছে, এটা 100 ml এর সিরাপ রয়েছে। তুলসী ভাসক কফ সিরাপটা এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন। আর এই সিরাপটা যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো তুলসী, ভাসকা, সুন্থি, যষ্টিমধু, পিপ্পালি, কান্টিকারি, লবঙ্গ অ্যান্ড পুদিনা এবং আদার্স ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে রয়েছে। চাইলে আপনি এখানে দেখে নিতে পারেন কত এমজি করে রয়েছে, ফুল মেনশন করা রয়েছে এখানে। তুলসী ভাসক প্লাস সিরাপটি ম্যানুফ্যাকচার করে থাকে হার্বস অ্যান্ড ড্রাগস, এখানে অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা জিএমপি সার্টিফাইড, এটা কোম্পানির মেডিসিন। তুলসী ভাসক প্লাস সিরাপটি যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 102 টাকা এমআরপি। এখানে এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার ডেট অলরেডি মেনশন করা রয়েছে। ভাসক সিরাপটি আছে একটা 100 ml এর একটা কফ সিরাপ, আর এটা একটা ইউনিক ডিজাইন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন, বা প্যাকেজিংটা রয়েছে একটা ইউনিক ডিজাইন। সিরাপটার মূলত কাজ কি বা কী কী সমস্যায় আপনি খেতে পারবেন। আপনার বয়স যদি 5 বছরের ঊর্ধ্বে হয়, 5 বছর থেকে আপনি বৃদ্ধ বয়স পর্যন্ত এই কফ সিরাপটা খেতে পারবেন। 5 বছরের নিচে কখনোই খাবেন না, কারণ এটা বাচ্চাদের জন্য অ্যালাউ নেই। 5 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে, সব বাচ্চাদের, তাদের ক্ষেত্রে আপনি খাওয়াতে পারবেন 5 ml করে দিনে 2 বার, এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের জন্য 10 ml করে দিনে 2 বার হালকা উষ্ণ গরম জলের সঙ্গেও খেতে পারবেন, দারুণ রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড এই তুলসী ভাসক কফ সিরাপটা হলো একটা ধরনের কাশির সিরাপ। আপনার বুকে কফ জমে আছে, বা আপনার বুকে এত পরিমাণ কফ জমে আছে, কফ উঠতেই চায় না, বুকে সাই সাই করে, অ্যান্ড আপনার শ্বাসকষ্ট মতো হচ্ছে, কাশির জন্য আপনার শ্বাসকষ্ট চলে আসছে, সেই ক্ষেত্রে তুলসী ভাসক সিরাপটা খেতে পারবেন। তুলসী ভাসক সিরাপটা দুর্দান্ত লেভেলের রেজাল্ট রয়েছে, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন। আর এই সিরাপটা সাইড এফেক্ট বলে তেমন কোনো সাইড এফেক্ট না দেখা গেলেও মাথা ঘোরা, বমি, পেট ব্যথা এইসব সমস্যা দেখা দিতে পারে, বা অ্যালার্জেটিক সমস্যাও দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে যখন যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন, অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। আর এই সিরাপটা ভারতবর্ষের যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও তুলসী ভাসক প্লাস সিরাপ সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলের নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।